দেখি আম্মু এটা তুলে দিই তোকে, খাবারটা তুলে দিই। মিঠুর সামনের থেকে দেখলে চোখগুলো বড় পাখির মতো হয়ে গেছে, কিন্তু এর এখন খুব সুন্দর নয়। কিন্তু আমার ওই আগেরটা কিন্তু সুন্দর হয়ে গেছিল, আগেরটা অনেক সুন্দর হয়ে গেছিল, কেমন না? বুদ্ধি পাকাচ্ছে। ওই উঠতে চাইছে কিন্তু উঠতে তার পারবে না, মারা তো আগেই খাইছিস তুই, ধরা খাইছিস আগে। উঠবি কি করে এখন? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবে না, ওরা পশু পাখি বলে মানুষ না, ওরা বুদ্ধি নাই।